হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লা আর মম লতিফা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন বাজে সকাল 9টা। আমি সকালে নাস্তা করে ফেলাইছি, আমার ছেলে করে ফেলাইছি। তো নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ বসে আছি, আমার ছেলে দুষ্টামি করে দেখেন। নাস্তা খাওয়ার সাথে সাথে কাজ করতে ভালো লাগে না, আরো শীতের দিন, ঠান্ডার দিন, একটু কফি খাই একটু বসে আছি। সকালে কফি খাইতে গরম গরম কফি খেতে ভালোই লাগে। তো ও দেখেন আমাকে ক্যামেরাটা দেখে কি করতেছে। সকালবেলা ও আমাকে পাইলে অনেক খুশি হয় যখন আমি ওর সাথে অবসর সময় সকাল বিকেল যখনই হয়। দেখেন খুশি। তো আজকে আমি রান্না করবো পেঁয়াজ কলি। এগুলো পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা যে যেটাই বলে। তো এটা শীতের সবজি। তো আজকে আমি এটা রান্না করবো আলু আর ডিম দিয়ে। তো মাছ দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা। তা আমি ভাজি রান্না করবো আজকে। তো আজকে আপনাদের এই ভাজি রান্নাটা শেয়ার করবো, কিভাবে আমি রান্না করি আপনাদের দেখাবো। তো ভাজি রান্না করতে গেলে ছোটো ছোটো করে পড়তেছে, এই জন্য এই রান্না একটু বড় রাখতাম। ভাজি রান্না করবো এই জন্য ছোটো করে কাটতেছি। আর আমি বটি দিয়ে সব কাজ করি, ছুরি দিয়ে আমি কমফোর্টেবল না। ছুরি দিয়ে আমার কাছে মানে কাজ করতে দেরি হয়। বটি দিয়ে আমি করে ফেলে তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি বটি দিয়ে সব কাজ করি। পেঁয়াজ কলিটা খাইতে ভালোই লাগে রুটি দিয়ে, গরম ভাত দিয়ে। ভাজি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে তরকারি দিয়ে। আমি ভাজি রান্নি। তো এই যে হয়ে গেল আটাটা দেখেন। আর এই যে আলুগুলো আমি ছোটো করে কেটে নিচ্ছি। তো এগুলো ধুয়েও নিছি। তো এখন চুলায় আমি একটা প্যান বসাই দিলাম, তেল দিব। তেল দেওয়ার পর প্রথমে ডিমটা ভেজে নিব। ডিমটা ভেজে উঠায় রাখবো, এরপরে রান্না শুরু করব। এই যে একটা ডিম দিব আমি। ডিমটা আমি প্রথমে দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে করে নিব, ঝুড়ি বানাই নিব। লবণ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভেঙে নিব। নাড়াচাড়া করে পুরো ভেঙে ছোট ছোট করে নিব। ভাজি করবো, ভাজির ভিতরে দিতে ভালোই লাগে খেতে। ডিম ছাড়াও ভাজি করা যায়, আমি যেভাবে রান্না করবো সেটা ডিম ছাড়াও করা যায়, কিন্তু ডিমটা দিলে একটু ভালো লাগে খেতে আর কি, এই জন্য। তো হয়ে গেলে একটু নামাই ফেলবো। নামাই ফেললাম। এখন এটার ভিতরে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচ একটু হালকা ব্রাউন কালার পর্যন্ত ভাজবো। দিয়ে দিলাম পেঁয়াজ কলি, যেহেতু তাই পেঁয়াজ একটু কমই দিছি, বেশি দেই নেই। এখন তেল দিয়ে দিব। আর আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি বড় করার সুযোগ করে দেন। তো দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে বাদামি কালার হয়ে গেছে, একটু পানি দিয়ে দিতেছি। এর মধ্যে রসুন, আদা এই দুটা বাটাই দেবো আমি। তো রসুন বাটা দিব 1 চামচ, এই যে। আর আদা বাটা দিব আর হাফ চামচ এরকম।
এই যে আদা বাটা অল্প হাফ চামচের কম দিছি অল্প, কারণ ভাজি রান্না করবো বেশি দিলাম না, রসুন বাটাটাই দিলাম। আর গুঁড়া মশলার ভিতরে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিব। হলুদ দিয়ে দিব 1.5 চামচ, এই যে। আর ধনিয়ার গুঁড়াটা হাফ চামচের মতো দিব, অল্প হাফ চামচের কম দিছি। এখন মশলাটা ভালো করে কষাই নিব। তরকারিতে মশলাটা ভালো করে কষাইলে তরকারি মজা হয়। যেরকম করেই রান্নেন মশলাটা ভালো করে কষাই নিবেন, না কষাইলে তরকারিটা ভালো লাগে না। তো লবণ দিয়ে দিলাম আমি 1.5 চামচ। আর এখানে আলু আছে, পেঁয়াজ কলি আছে অনেকগুলা, আলু তো লবণ টানে এই জন্য বেশি দিলাম। টমেটোটা দিয়ে দিছি, টমেটোটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটোটা দিলে একটু টক টক লাগে, শীতের টমেটো, দেশি টমেটো। তারপরে আলু দিয়ে দিব। এই আলুটা দিয়ে আমি হালকা সিদ্ধ করে নিব ভালো করে মিশিয়ে, মশলার সাথে মিশিয়ে ঢাইয়া হালকা সিদ্ধ করে নিব আগে। তো এখন ঢাইয়া দিব। তো হয়ে গেছে আমার হালকা সিদ্ধ, ধরেন 80% সিদ্ধ করছি, বেশি করি নেই। তো এখন দিয়ে দেবো ডিমটা, ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব আলুর সাথে। আর আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, পুরা এবারে সসের মতো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলা, এই যে পেঁয়াজ কলি, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বসিয়ে দেব। ভালো করে মানে মশলাটার সাথে মিশাবো। আর পানি দিব না, এই পেঁয়াজ কলি থেকে পানি উঠবে, এই পানি দিয়েই সিদ্ধ হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। ঢাকা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। তো হয়ে গেল সিদ্ধ। এখন ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে 1 মিনিট পরে নামাই ফেলবো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আসলে অনেক মজা, অসাধারণ একটা রেসিপি। গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে, রুটি দিয়েও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখন নামাই ফেলবো, নামাই আপনাদের দেখাইতেছি। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখতেই ভালো লাগতেছে। আর আমি এটা রাঁধছি টমেটো আর পাকা টমেটো আর নতুন আলু দিয়ে মাছ, তেলাপিয়া মাছ। তো এই যে আমার ছেলে এখন বাজে দুপুর 1টা, আমার ছেলেকে গোসল করে ফেলাইছি। তো দুষ্টামি করতেছে। তো পরে এখন খাওয়াবো, খাওয়ায় আমরা এখন ঘুমাই যাবো। তো ওরে আমি বলতেছি খাওয়ার জন্য, খাবে না, দুষ্টামি করতেছে। তো এখন বাজে সন্ধ্যা 6টা, বিকালে নাস্তা করা হয়ে গেছে আমাদের সন্ধ্যার সময়। তো আমি আজকে আমার ছেলের স্যারেলাকের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো স্যারেলাকটা এখন ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করবো। 2 দিন আগে মনে হয় ভিডিওটা ডাউনলোড করছিলাম, মানে পাবলিশ করছিলাম। ওইখানে দেখাইছি কিভাবে আমি মেজারমেন্টটা, মানে কতটুকু কি পরিমাণ নিছি না নিছি। তো আমার শুকাইতে 2 দিন লাগছে। প্লাস এই ব্লেন্ডার উঠতেছি, সকালে টাইম পাইনি, এই রাতের বেলা উঠতেছি। তো এটা ব্লেন্ডার করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি যে পরিমাপে নিছি এটা 2 মাসের জন্য, 2 মাসের আমি একবারই করি।
কারণ শুকাইতে অসুবিধা এখানে আমার বাসায় একবারে ছাদে দিতে হয়, আমি চুলার নিচে নিয়ে শুকাই, তাই আমি 2 মাসে একবারই করি। নর্মাল ফ্রিজে রেখে দিলে কোনো সমস্যা হয় না। তো হয়ে গেছে দেখেন, এটা কিছুটা সুজির মতো হবে আর রান্না করে সুজির মতো খাওয়াইতে হবে। এই যে হয়ে এলো, সবগুলো উড়ে ফেলেছি। এখন ডিব্বাতে ভরে নর্মাল ফ্রিজে রাখবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।